अपने लोगों लोगों को साथ जोड़ के हर कॉन्स्टिट्यूएंसी से 100 लोगों को हम इनरोल करेंगे और उसके बाद वहां की कोई भी इश्यू होगा, त्रिपुरा में कहीं पे कोई भी इश्यू होगा और वो पूरे का पूरा सोशल मीडिया पे पूरे देश में और पूरी दुनिया में उसको इलाबोरेट किया जाएगा। आज इस कैंपेन की जो शुरुआत AICC से हो चुकी है, आज इस प्रेस कॉन्फ्रेंस में भी वो जो सोशल मीडिया कैंपेन है पूरे त्रिपुरा से जो चलेगी उसको आज लॉन्च किया है। और मैं ये समझता हूं कि जो मोदी गवर्नमेंट का जो एजेंडा है पूरे देश में लोगों को दबाने का, वो कामयाब नहीं होगा। ये गांधी जी के जी का देश है जहां पे शांति के साथ सद्भाव के साथ इस देश के लोग रहते हैं और अपनी आवाज को भी शांति और सद्भाव में उठाना जानते हैं। ये लोग ये अगर ये सोचते हैं कि लोगों के पास हमारी गलतियां जो ये कर रहे हैं वो नहीं जाएंगी और लोगों को कुछ पता नहीं चलेगा तो ये इनकी बहुत बड़ी गलतफहमी है। हर विधानसभा से 100 लोगों को सोशल मीडिया के साथ जोड़ा जाएगा और हर लोकसभा से 1000 लोगों को सोशल मीडिया के साथ जोड़ा जाएगा और उनको रजिस्टर करने के बाद वो जो भी इश्यू होगा उस इलाके का, उस एरिया का और लोगों का, उस इशू को सोशल मीडिया के थ्रू पूरे देश में हम लोग लेके जाएंगे और इस सरकार की गलतियों की हर पोल पट्टी हम खोलेंगे। त्रिपुरा में जिस तरीके से विप्लव सरकार जो है अनएम्प्लॉयमेंट के बेस के ऊपर फेल हुई है, किसी को नौकरी नहीं दी गई, उल्टा जिनको दी गई थी आवाज सुनने के बजाय उनकी आवाज को उछला जा रहा। मैं आपको बता दूं ये बात नहीं है, चाहे वो भूमि अधिग्रहण बिल की बात, चाहे वो बेरोजगारी की बात, महंगाई की बात, जो अर्थव्यवस्था चीन के युद्ध चीन के बारे में या कोरोना के बारे में बात, जहां पे सरकार निष्फल रही है विफल रही है वहां पे जब भी लोग आवाज उठाने की कोशिश करते हैं, प्रश्न पूछने की कोशिश करते हैं तो उनकी आवाज को दबाया जाता है, चाहे वो ग्राउंड पे हो, जमीन स्तर पे हो या फिर सोशल मीडिया या फिर मेनस्ट्रीम मीडिया, हर जगह आवाज दबाया था। ये सरकार प्रश्न सुनना नहीं चाहती, झूठ का सामना जब सच से होता है तो वो सच सुनने के बजाय सच को दबाने की कोशिश करते हैं। त्रिपुरा के लिए भी काफी मुद्दे हैं, बेरोजगारी का जैसे नागरिक साहब ने बताया, बेरोजगारी का अहम मुद्दा है, इंडिजिनियस पीपल का अहम मुद्दा है। त्रिपुरा में भी सरकार पूरी तरीके से नाकाम रही है, लोगों का आक्रोश है, लोग सरकार को सवाल करना चाहते हैं, ये अहंकारी सरकार का अहंकार तोड़ना चाहते हैं, मगर हर तरीके से आवाज को उछला जा रहा है। जैसे अभी अभी बताया हमारे माननीय अध्यक्ष जी के ऊपर हमला हुआ था, कई सारे वरिष्ठ नेताओं के ऊपर हमला हुआ, ये क्या है? ये लोकतंत्र में खतरा है और यही बेसिकली हमारा उद्देश्य है कि लोकतंत्र बचाने के, संविधान को बचाने के, लोगों की आवाज को मजबूत करने के लिए हम ये कैंपेन लॉन्च कर रहे हैं जिसका नाम है ज्वाइन कांग्रेस सोशल मीडिया कैंपेन। साथियों, हमने देखा काफी लोग कांग्रेस की विचारधारा से जुड़े हुए हैं, काफी लोग ये सरकार को सवाल पूछना चाहते हैं, झूठ का सामना करना चाहते हैं, मगर उनको पता नहीं है कि कैसे करें, क्या प्लेटफॉर्म है। तो मैं इन सभी मित्रों को आमंत्रित करना चाहूंगा आप सबके माध्यम से कि आप जुड़िए, ज्वाइन कांग्रेस सोशल मीडिया प्लेटफॉर्म से जुड़िए और सब साथ में मिलकर, देखो एक आवाज कहीं पे रहेगी तो वो उतनी बुलंद नहीं हो सकती जब तक हम साथ में मिलकर आवाज ना उठाएं। तो ये जो हमारा जो
कैंपेन है ज्वाइन कांग्रेस सोशल मीडिया, वो हमें प्लेटफॉर्म प्रदान करता है जो भी विभाजनकारी सरकार से लड़ना चाहता है, जो भी झूठ के सामने लड़ना चाहता है वो ये प्लेटफॉर्म पे आए। मैं सभी उनको आमंत्रित करता हूं कि ये प्लेटफॉर्म से जुड़े, ताकि आप सबने अभी আজকের এই প্রেস কনফারেন্সটা মূলত সোশ্যাল মিডিয়ার ব্যাপারে, মেইনলি হচ্ছে নরেন্দ্র মোদী সাহেবের নেতৃত্বে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের উপর যেভাবে আঘাত আসছে, সরকারের সমালোচনা করলে যেভাবে তাদেরকে অ্যান্টি ইন্ডিয়ান এক্সট্রিমিস্ট বলা হচ্ছে, আক্রমণ আনা হচ্ছে, হ্যাট্রেড ইমপেশেন্ট হয়ে গেছে সরকার, সেগুলির ব্যাপারে আজকে প্রেস কনফারেন্স। আমি বলার আগে অনারেবল এআইসিসি ইনচার্জ অরুণ কুমারী মেম্বার কুলদীপ সিং নাথের বাদ শোনায় সোশ্যাল মিডিয়া ক্যা করেগা, ইসকা পারপাস ক্যা হ্যায়, ইডিওলজি ক্যা হ্যায় সব শোনা। আমাদের সাধারণ যুবক গরিব বিভিন্ন ডিপ্রেস মানুষের যে বয়সটা ঠিক মতো প্রতিফলিত হচ্ছে না, সবাই এসে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে তাদের বক্তব্য তাদের হাইলাইট করতে পারে, সেটাকে আমরা একটা প্ল্যাটফর্মে তৈরি করছি। নরেন্দ্র মোদী যেভাবে মানুষের মধ্যে অসহিষ্ণুতা আমাদের সরকারের গণতন্ত্রের প্রতি বিধ্বস্তা এবং যেখানে সেখানে মানুষের উপর আক্রমণ হচ্ছে, আপনারা ত্রিপুরার সাংবাদিকেরাও তার থেকে কেউ মুক্ত নন, সেইগুলি সবগুলি যাদের আমরা তার বিরুদ্ধে লড়াই করতে পারি, এই সোশ্যাল মিডিয়া সে কাজ করবে। সেখানে শুরুতে 1000 কর্মী থাকবে, তারপরে এখানে থেকে আমরা আবার এদেরকে তরফ থেকে এদেরকে সবাইকে ট্রেনিং দেবে, এবং এটি আমরা আপনারা জানেন দেখছেন নরেন্দ্র মোদী সাহেব অনেকগুলি সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ যখনই ওদের বিরুদ্ধে ওদের অপকর্মটাকে তুলে ধরছে সংবাদ মাধ্যমে, তখনই সেগুলিকে বন্ধ করে দিচ্ছে। এগুলির বিরুদ্ধে তাদের প্রতিনিয়ত মানুষের কাছে পৌঁছা যায়, মানুষের দাবিটাকে, মানুষের দুঃখ কষ্ট, মানুষের প্রবলেমটাকে আমরা সামনে আনতে পারি, সেই জন্য আমরা এই সোশ্যাল মিডিয়া আমরা আজকে লঞ্চ করলাম ত্রিপুরাতে, এবং আমি পিসিসি থেকে তাদেরকে সমস্ত রকমের সহযোগিতা করা হবে, এবং আমি বিশ্বাস করি সেটা হবে। এখন আমি অনুরোধ করবো, প্লিজ প্রণবজি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইট ইজ উইথ দি ভিউ টু ফাইট অ্যাগেনস্ট দি হেট্রেড ক্রিয়েটেড বাই নরেন্দ্র মোদী অ্যান্ড অমিত শাহ, দে হ্যাভ বিকাম সো ইম্পেশন দে আর নট ইন এ পজিশন টু টলারেট এনি ক্রিটিসিজম, দে আর অ্যাটাকিং অল দি ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস, দে হ্যাভ অলরেডি ফিনিশড দি ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশনস, দে হ্যাভ সোল্ড দি কান্ট্রি, উই হ্যাভ ইন্ট্রোডিউস দিস সোশ্যাল মিডিয়া, প্র্যাকটিক্যালি ইন ইন্ডিয়া নো বডি ইজ অ্যালাউড টু সে এ ওয়ার্ড অ্যাগেনস্ট নরেন্দ্র মোদী আর অমিত শাহ, হোয়েন এভার এনিবডি ওয়ান্টস টু স্পিক অ্যাগেনস্ট দ্যাম, দেন অ্যান্ড দেন দে আর অ্যাটাক, দে আর হ্যারাস, দে আর টর্চার, দিস ইজ দি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইন হুইচ এভরি পার্সন ইয়র ইট ইস দি অল সিটিজেন্স ক্যান পার্টিসিপেট ইন দিস সোশ্যাল মিডিয়া টু হাইলাইট দেয়ার গ্রিভেন্সেস অ্যান্ড টু হাইলাইট দেয়ার ডিমান্ড, অ্যান্ড দ্যাট ইজ মেইনলি অ্যাগেনস্ট দি অ্যাটিচিউড অফ নরেন্দ্র মোদী, উই আর গোয়িং টু এনলাইটেন দি পিপল, অ্যান্ড উই থিঙ্ক ইট উইল বি এ বেস্ট প্ল্যাটফর্ম টু ফাইট এগেনস্ট দি আনডেমোক্রেটিক অ্যাক্টিভিটিস অফ নরেন্দ্র মোদী অ্যান্ড হিজ অ্যাটিচিউড। হলো আপনারা জানেন ত্রিপুরা ট্রাইবেল অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল ইলেকশন আসছে,
সেইজন্য আমাদের এখানে আজকে প্রদেশ কংগ্রেসের কমিটি মেম্বার, অফিস বেয়ার, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টস, ব্লক প্রেসিডেন্টস, ডিপার্টমেন্টের চেয়ারম্যান সবাই উপস্থিত ছিলেন এবং ইন্ডিজিনিয়াস লিডাররা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত হয়েছিলেন। সবার মত বিনিময় হয়েছে আমাদের ত্রিপুরা অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল ইলেকশনে। সবাই একটা মত প্রকাশ করেছে, কংগ্রেস একা এই ইলেকশন বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য ক্ষমতা রাখে এবং প্রস্তুত, কিন্তু সবাই একটা মত প্রকাশ করেছে যে বিজেপি যেইভাবে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানের উপর দিনের পর দিন আক্রমণ আনছে এবং মানুষকে কথা বলতে দেয় না এবং লুটপাটের বাণিজ্য চালাচ্ছে এবং পাহাড়ে ইন্ডিজিনিয়াস পিপলদের যে অসহনীয় বঞ্চনা সেগুলির বিরুদ্ধে বিজেপিকে পরাজয়টাকে এনশিওর করতে যেহেতু অন্যেরাও চাইছে সবাইকে আহ্বান করার জন্য আমরা সেই হিসাবে ত্রিপুরার ইন্ডিজিনিয়াস পার্টি যে যতগুলি আছে সবগুলিকে আমরা আহ্বান করেছি। কংগ্রেসের সঙ্গে ওনারা যদি মনে করেন অ্যালায়েন্স করতে কংগ্রেস রেডি এবং সেখানে কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে আমরা ইয়াডিসি ইলেকশনে সবাইকে নিয়ে লড়াই করব। পাশাপাশি আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, এখন আমাদের এআইসিসি সেশন বসছে, আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সভাপতি নির্বাচনের জন্য, সেখানে আমাদের প্রদেশ কংগ্রেস মনে করে যে রাহুল গান্ধীর নেতৃত্বেই দেশে গিয়ে চলবে এবং কংগ্রেস আরও সংযুক্ত হবে এবং দেশও আরও শক্তিশালী হবে। সেই জন্য আজকে পিসিসি একটা রেজুলিউশন নিয়েছে রাহুল গান্ধীকে অনুরোধ করা প্রেসিডেন্সি গ্রহণ করার জন্য এবং আমাদের এআইসিসি যারা কর্মকর্তা আছেন এবং সোনিয়া গান্ধী সবাইকে আমরা ডিমান্ড করেছি, আজকে আননিমাসলি রেজুলিউশন অ্যাডপ্ট করেছি রাহুল গান্ধীকে পরবর্তী সভাপতি হিসাবে মনোনীত নির্বাচিত করার জন্য। সবার জন্য দরজা খোলা, একটা কমন মিনিমাম, কিন্তু বিজেপির বিরুদ্ধে বিজেপির যে অ্যাট্রোসিটিস, বিজেপির আনডেমোক্রেটিক আনকনস্টিটিউশন যেগুলো সবগুলির বিরুদ্ধে যারা লড়তে চায় এবং আমরা মনে করি আইপিএফটি যেখানে আছে আইপিএফটিও কিন্তু কিছু করতে পারছে না, তাদের উচিত জনজাতির সাথে বিজেপির থেকে বেরিয়ে আসে। একটা বিষয় হচ্ছে কয়েকদিন আগে মহারাজা প্রস্তুত কিশোর দেববর্মন ত্রিপুরা মকা নামে একটি রাজনৈতিক দল তিনি তৈরি করেছেন এবং তিনি বলেছেন যে এবছর এডিসি নির্বাচনে লড়বে এবং বিভিন্ন আঞ্চলিক দলগুলিকেও তিনি আহ্বান জানিয়েছেন, এ বিষয়ে কি কংগ্রেসের সঙ্গে ওনার সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে? ওনাকেও আমরা আহ্বান জানাইছি, বিজয় রঙ্কলের সঙ্গে কথা হয়েছে, মহারাজ প্রদ্যুত কিশোর দেববর্মন সঙ্গে আমাদের কথা হচ্ছে। যেমন আইএনপিটি বলেছে ওদের 13 তারিখ এমসিসির মিটিং আছে, সেখানে ওরা আলোচনা করবে এবং আপনারা জানেন আইএনপিটি আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক বন্ধু, আমরা বহু ইলেকশন নেক্সট লোকসভা ইলেকশনও আমরা তাদেরকে সঙ্গে নিয়ে আমরা ফাইট করেছি, ওরা সমর্থন করেছে এবং আমি আশা করি সবাই কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন লড়াই করবে।